বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? আমাদেরকে এই বন্দিখানা থেকে বাঁচাও, আমরা তো ঘর বন্দি হয়ে যাচ্ছি এই বৃষ্টিপাতের কারণে। আল্লাহ, কি বৃষ্টি হচ্ছে, রহম করো তুমি আল্লাহ। দেখুন গাইজ, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমাদের উঠোনে পানি জমে গেছে, আর প্রতিটা কোনায় কোনায় পানি পুরো জমানো, আর ঘরের ভিতরে পানি চলে যাচ্ছে, আর আমাদের রুমও পানি ছুঁই ছুঁই অবস্থা। ছাদের পানি ওইদিকে বন্ধ আছে, ছাদের পানি যদি ছাড়া হতো আর কি হইতো। এখন শুধু বৃষ্টিতে এরকম অবস্থা, দেখুন কত জোরে জোরে বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কার কার কোন কোন জেলায় এরকম বৃষ্টিতে ঘরবন্দি হয়ে যাচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।